দেওয়া লাগবে পার্কিং। পার্কিং আবার কোনো বাজারে নেক্সট বাজারে লেগে রিজার্ভ নেক্সট বাজারে লেগে রিজার্ভ বাজার লাস্ট ডেস্টিনেশন। সমস্যা নাই, 100 টাকা দিলে দিলাম। 500 টাকা কিন্তু ওদের লাগছে কিন্তু টোটাল 8টা পানির বোতল কিনছি। কত টাকা লাগবে না? 500 টাকা করে দিয়েছি। পানির বোতলের দাম 30 টাকা করে। হ্যাঁ, আর আমি এন্ট্রি ফি আবার এন্ট্রি ফি 100 টাকা আছে। আর সাথে মনে কর পুরো আইসক্রিম। আমরা রিজার্ভ মার্কেট জায়গা না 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 বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টা লাগবে। এটা নামবো না, ঘুরে যাবো একদম পুরো হয়েছে। এই নাম কি ওটা ভাই? ছবি টবি তুললে আরমান, হ্যাঁ আরমান, শহীদ মিনার জানবে, শহীদ মিনার।